হাতির বাচ্চারা এত চঞ্চল কেন হয়? যখনই দেখো কখনো পড়ছে, কখনো গড়াগড়ি খাচ্ছে। আসলে ছোটবেলায় হাতির বাচ্চারা বুঝতেই পারে না যে ওদের ওজন কতটা বেশি। জন্মের সময়ই এদের ওজন হয় প্রায় 90 থেকে 120 কেজি পর্যন্ত। তাই শরীর ঠিকমতো ব্যালেন্স করতে পারে না, আর একটু পরপরই পড়ে যায়। এছাড়াও হাতির বাচ্চারা যখন জন্মায় তখন তারা ঠিকমতো দেখতে পর্যন্ত পায় না। তাই চলার পথে ওদের ভরসা থাকে কারো স্পর্শ আর গন্ধের উপর। এদের সুঁড়ও জন্মের সময় খুব দুর্বল থাকে, আর ওরা নিজের সুঁড়টাকে খেলনার মতো ভাবতে শুরু করে। ঘুরিয়ে ফিরিয়ে খেলতে গিয়ে কখনো কখনো নিজেদেরই ব্যথা লাগিয়ে বসে। এই কারণেই একটা বেবি এলিফ্যান্ট তার মায়ের উপর খুব বেশি নির্ভরশীল হয়।